আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাল্টিপ্লাস টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনারা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন একটা মানে হেভি খুবই শক্তিশালী একটা গ্রাইন্ডার আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে গ্রাইন্ডারের মাধ্যমে আপনারা কি করতে পারবেন। এখানে দেখেন আপনার হলুদ, মরিচ, সব কিছু কিন্তু মানে মশলা জাতীয় যা কিছু আছে আপনারা কিন্তু এই গ্রাইন্ডারের মধ্যে কিন্তু আপনারা গুঁড়া করে বাসায় গুঁড়া করতে পারবেন। ঠিক আছে, তাছাড়া চালের গুঁড়া করতে পারবেন, তাছাড়া জুস করতে পারবেন, সবই কিন্তু এই ইলেকট্রিক গ্রাইন্ডারের মধ্যে আপনারা করতে পারবেন। তো বিস্তারিত জেনে নিব রমজান ভাইয়ের কাছ থেকে, চলুন ওনার কাছে চলে যাওয়া যাক। জি ভাই, আসলে অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করছিল অনেক হেভি ডিউটি মানে 2000 ওয়াটের বা এর চেয়ে কোনো হেভি ডিউটি আছে কিনা। তো আমরা আসলে মিয়াকো ব্র্যান্ডের, আমি সবসময় বলি মিয়াকো প্রোডাক্ট কিনা মানে আপনার সম্পদ কিনা সমান কথা। তো আজকে আমি আপনাদের যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো 2000 ওয়াটের মিক্সার গ্রাইন্ডার। আপনি এটা হলো মাস্টার শেপ, ঠিক আছে, মাস্টার শেপ। এর আগে আমরা 1400 ওয়াটের একটা ভিডিও দিয়েছিলাম, এখন এটা মাস্টার শেপ। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের, না দেখলে তো আপনারা বুঝবেন না। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্যাকেট থেকে খুলে নেওয়া হয়েছে। এখন আপনাদেরকে আমরা এটা সম্পর্কে মানে এই গ্রাইন্ডার সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিব। তো রমজান ভাই শুরু করেন। জি, এটা হলো 2000 ওয়াটের, যেটা আমি বলে দিলাম, এবং মাস্টার শেপ। এবং দেখেন এগুলো জগটা দেখেন কত হেভি জগ এবং কত বড় মানের, স্টেইনলেস স্টিল, অবশ্যই নন ম্যাগনেট অ্যাসেস, এবং ব্লেডগুলো খুবই উন্নত মানের। এটা এই যে দেখেন ব্লেডগুলো, আপনি দেখেন একটু খুলে দেখেন। আর ঢাকনাগুলো কিন্তু আনব্রেকেবল। আপনি যদি মনে করেন ঢাকনাটা আপনার হাতে পড়ে গেল, আপনার হাতে পড়ে গেল, ঢাকনা ভাঙবে না। আচ্ছা, যেমন আমি ফালাই দেখাই আপনার, একটু দেখেন, ঠিক আছে, ওকে ঢাকনা ফালাই দিলাম কিন্তু এটা ভাঙবে না। ব্লেডগুলো দেখেন এটার, আচ্ছা বুঝছেন? আচ্ছা, ব্লেডটা মানে অনেক মোটা, অনেক থিকনেসে। মোটা, অনেক হেভি। আচ্ছা, এটা কিন্তু ভাঙবে না সহজে। জি, সহজে ভাঙবে না। মাস্টার শেফ, আপনি কি করতে চান সব করতে পারবেন আপনি এটার ভিতরে। আচ্ছা দেখেন আপনাদের ঢাকনাটা আমি তো ফেলাই দিলাম, দেখেন ঢাকনাটা কিন্তু কিচ্ছু হয়নি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিচ্ছু হয়নি ঢাকনাটা। মানে এটা হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না। জি, হাতে পুরোগুলো ভাঙবে না, ঠিক আছে। যে এই যে লকটা আছে আপনি দেখেন, এই লকটা আপনি ই করতে পারবেন। এই যে লক, তার মানে কি আপনি খুবই মজবুত এবং একটা জিনিস, আপনি একটা লং লাইফ ইউজ করতে পারবেন। দেখার মতো একটা জিনিস। আচ্ছা, মানে ঢাকনার মধ্যে লক সিস্টেম থাকাতে সুবিধা হচ্ছে কোনো শক্ত জিনিস যখন গ্রাইন্ড করা হবে, গুঁড়া করা হবে, তখন ছিটকে পড়ে যাবে না। না, সেটা পড়ে যাবে না। আপনি ইচ্ছে করলে আবার এখান থেকে আপনি দিতে পারবেন। আচ্ছা, ওই এখান লক থেকে অবস্থায় আপনি, এদিক দিয়েও আপনার পানি টানি বা অন্য কিছু দিতে চাইলে যে আপনি কোনো এখান জিনিস দিয়ে দিতে দেওয়া পারবেন। যাবে এদিক দিয়ে। আচ্ছা, মানে পুরা পুরা ঢাকনাটা খোলার প্রয়োজন হচ্ছে না। প্রয়োজন হচ্ছে না। বিশাল একটা সুবিধা। এটা লাগাই দিলেন, তারপর আপনি মিডিয়ামটা জগটা দেখেন। আচ্ছা, আপনার এই যে বড় জগটা, যে এই বড় জগের মধ্যে কি কি করা যাবে? এটার ভিতরে আসলে এটা হলো মাস্টার শেফ, আপনি যা মন চায় তাই করতে পারবেন। আমি ইন্ডিভিজুয়াল বলবো না, এটা এটার জন্য, এটা আসলে সবার জন্য, সবার জন্য, মানে যা করতে চান সব হবে। আচ্ছা, তারপরে অনেক গ্রাইন্ডার বা ব্লেন্ডারের মধ্যে থাকে যে এটা হলো মিক্সার গ্রাইন্ডার, আপনি যা মন চায় তাই করবেন। এটা তিনটার ভিতরে, আপনি তিনটার ভিতরে যা করবেন, এটার ভিতরে যা করবেন, এটার ভিতরে তা করবেন, এটা যা করবেন, এটার ভিতরে তা করবেন, সব করতে পারবেন, সবই করা যাবে। সবই করা যাবে। ও আচ্ছা, এটা ইন্ডিভিজুয়াল কোনো কিছু নেই, সবই করতে পারবেন। মানে শক্ত শক্ত যে হলুদ গুঁড়া করে এটাও করা যাবে, সব করা যাবে। মরিচ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, যা মানে যে কোনো জাতীয় মশলা গুঁড়া করা যাবে। জি, আচ্ছা, চালের গুঁড়া করতে পারবে, বিভিন্ন কিছু এই গ্রাইন্ডারের মধ্যে করা যাবে। যারা গ্রাইন্ডার ব্যবহার করে অবশ্য তারা জানে। তবে এটা আপনাদেরকে ভিউয়ার্স দেখানোর উদ্দেশ্য হলো যে এই যে 2000 ওয়াট, হ্যাঁ, অনেক মজবুত এবং শক্তিশালী কিন্তু মোটর। আর প্যাকেটের গায়ে আমি একটা লেখা দেখছি, আপনাদেরকে আমি দেখাই। তো ভিউয়ার্স আপনাদেরকে আমি প্যাকেট থেকে একটু একটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন একটা জিনিস লেখা আছে যে ফুল কপার মোটর, ঠিক আছে। আর কপারের মোটরের সুবিধাটা আপনাদেরকে আমি বলছি, একটা থাকে অ্যালুমিনিয়ামের মোটর, আর একটা থাকে হচ্ছে কপারের মোটর। এবং কপারের মোটরটা কিন্তু সহজে নষ্ট হয় না, জ্বলে যায় না, পুড়ে যায় না, ঠিক আছে। এটা এটা আপনারা সবাই জানেন। যখন আপনারা গ্রাইন্ডার কিনবেন অবশ্যই এই বিষয়টা দেখে কিনবেন। আর এই মোটরটাই যেহেতু আপনারা এই সুবিধাটা পাচ্ছেন বা এই গ্রাইন্ডার এই সুবিধাটা পাচ্ছেন, তো আপনারা ডিএন স্টোর থেকে কিন্তু আপনারা এই গ্রাইন্ডারটা কিন্তু কিনতে পারেন। তো ভিউয়ার্স আপনাদেরকে আমরা এই গ্রাইন্ডারটা একটু চালিয়ে দেখাবো এখন। তো রমজান ভাই একটু চালিয়ে দেখান। তো ভিউয়ার্স আপনারা দেখলেন মোটরটা কিন্তু রমজান ভাই আপনাদেরকে চালিয়ে দেখালো। অনেক অনেক স্পিডি একটা মোটর, হ্যাঁ। তো আপনারা এই যাদের হেভি কাজ করা দরকার, মশলা গুঁড়া করা দরকার, বাসায় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর তাছাড়া কমার্শিয়ালি যদি আপনারা ব্যবহার করতে চান, কমার্শিয়ালি আপনারা বিজনেস করার জন্য কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এটার এখন গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে রমজান ভাই আপনাদেরকে বলে দিবে। জি, এটা হচ্ছে আপনি যদি কমার্শিয়াল ইউজ করেন তাহলে 1 বছর ওয়ারেন্টি পাবেন। 1 বছরের ভিতরে মোটর কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দেবো, ঠিক নিলে আপনি নতুন পাবেন। নতুন পাবে। জি, আচ্ছা,
আর এটার প্রাইসটা বলে দেন। এটা প্রাইস মাত্র 7,500 টাকা। 7,500 টাকা। জি মাত্র 7,000। তো ভিউয়ার্স 7,500 টাকা হলেই কিন্তু ডিএন স্টোর থেকে আপনারা এই শক্তিশালী গ্রাইন্ডারটা কিন্তু আপনারা কিনতে পারবেন। তো যাই হোক, এখন আপনাদেরকে যে ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন সেই কার্ডটা দেখে দেওয়া হবে, এই শোরুমের কার্ডটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, আর বিল্ডিংটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স। বিশ্বাস বিল্ডার্সে এই ডিএন স্টোর শোরুমটা, এখানে আপনারা চলে আসবেন বিশ্বাস বিল্ডার্সে। তারপরে যে কাউকে জিজ্ঞেস করবেন যে আপনারা ডিএন স্টোরে যাবেন, 21, 22, 23 নাম্বার দোকান, এখানে চলে আসলেই কিন্তু আপনারা গ্রাইন্ডার সহ যে কোনো কোকার স্পুনও কিন্তু রমজান ভাইয়ের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। তো আজকে আপনাদেরকে শক্তিশালী একটা গ্রাইন্ডার দেখিয়ে দিলাম। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হয়ে যাব ডিএন স্টোরে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।